অনেক ছোট রেডি নম্বরে আমার কাছে ঘোরা ওঠা হলো একটু ছোটই মনে হয় ছোট এটা ওটা কুটিয়া দিয়ে দিবি ঢাকি দিও না বসি দিতে দাও সুইলাটা খুলে দাও এই আস্তে আস্তে তো মিনিট কামাস এত পেশাল পারলে তো বাড়ি দিয়ে খুলে গেল এমনি খুলে এবার বড় মেদে গেছে কার পার হলো ভাত লেসপে যাচ্ছে না এই মাছ নেই আমি সাগরের দেশ ভাই ভাই টান দিয়ে আপনাকে হুল ছেড়ে দিয়ে এই ভাই হুল ছেড়ে দেন সুতা ছেড়ে দেন সবগুলো রাখলি স্যার আরে আপনি নামান আরে তল দিলেন না আপনি তল দিলেন না আপনার তল দিলেন আরে বাবা এটা তল দিলেন আচ্ছা মাছটা তুলেন আপনি মাছ তুলতে দেন মাছ তুলেন আগে ইকোলা টোনকোলা পিছন থেকে সিজল খুলে দেয় মাছ গেছে নেটের ভিতরে একটা নেটে গেছে একটা নেটের বাইরে ডানে মাছ গেছে এদিকে আসো ওদিন যাওয়া লাগবে না এদিকে আসো মাছ তো ধর বসে যাবো এবার মাছটা ধর মাছ এই পাশে আছে ছোট ভেজে কি মাছ ছাতুর টুকরি 1-1.5 কেজি नेट आई ना के नेट आई कोई नेट दी
কথা বলে 2 মিনিট ভাই তো বাদিসর পগের মাছ বাপরে কত বড় ছিপ এটা নেন বাবা নেন হ্যাঁ ওকে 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 আসলে দেখি সেজন্য ওরা লজ্জা পাচ্ছে একটু টানার তোমারটা ছেড়ে গেছে Hello, this is Fish Park. Thank you so much for watching this video. Don't forget to comment below what you think about this video. Also subscribe and turn on the notification bell below to receive our latest videos when published. Talk to you again soon.